ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। মেঘলা আকাশ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমাকে কিছুদিন যাবৎ একটা ভিডিও করার জন্য বলে যাচ্ছিলে, তো ভিডিওটা করবো করবো করে আমি করে উঠতে পারছিলাম না। ভিডিওটা তো মানে ইচ্ছে করে হয় না, ওটা আমার মানে শরীর থেকে যখন হবে আমি তখনই ভিডিওটা করতে পারবো। তো ভিডিওটা হলো যে মানুষের হাই ওঠে না, তো হাই যে ওঠে, হাইটা তো আমরা ইচ্ছে করলে চাইলে তো উঠতে মানে হয় না না। ওটা তো মানে কিছু কিছু পার্টিকুলার একটা সময় থাকে যে ঘুম পেলে বা ঘুম থেকে উঠলে তখনই হয়। তো এই হাই উঠলে হাইটাকে মুখের মধ্যে মানে হাঁক মানে করে হাঁটাকে বন্ধ করে রাখতে হবে আর কি। তো হাইটাকে মানে মুখে হোল্ড করে রাখার ভিডিও। হ্যাঁ, তো আজকে ভাবলাম যে ভিডিওটা করে ফেলি, এবার ট্রাই করা যাক, আসে কিনা দেখা যাক। মোটামুটি ভিডিওটা করতে বসে গেলাম। দেখবে যখন ভিডিও করতে বসবে তো তখন দেখবে পাবে না, ভিডিও করার শেষে তখন কত হাই মানে কত হাই উঠবে, কত কি হবে। কিছুই হচ্ছে না, দেখো। অনেকক্ষণ পর একটা যদি বা এসেছিল। ছোট ছোট আসছে, ঠিক আছে, ঠিক মানে বড় বড় আসলে একটা যে বড় বড় গাল হাঁ করে একটা ব্যাপার থাকে, সেটা ঠিক হচ্ছে না। বড় বড় একটু হাই উঠলে হয় বলে, এত ছোট ছোট হাই উঠলে আর কি ভিডিও করবো আর কি করবো। হচ্ছে না ঠিক। এটা এমনি বেরিয়ে গেছে। এটা যা বেরিয়ে গেল, এইভাবে হয় না। তবে আসছে আসছে, এটাই যে অনেক যে আসছে, আস্তে আস্তে হচ্ছে। ছোট ছোট আসছে, একটু বড় বড় আসলে বেশ ভালো হয়। ছোট ছোট এসে চলে যাচ্ছে শুধু।
বড্ড ছোট ছোট আসছে, হাই উঠলেই বড্ড চোখ থেকে জল কাটে। কি ভিডিও, হাই তাকে মুখের মধ্যে চেপে রাখা। মোটামুটি যাই হোক, হয়তো খুব বড় বড় হাই উঠছে না, ছোটো ছোটো উঠছে, তবুও আমি চেষ্টা করছি তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা করার জন্য, কারণ তোমরা বলেছিলে তাই ভিডিওটা করছে। একটা বেশ বড় মতো উঠেছে। খুব উঠছে। চোখ থেকে জল কাটছে, জল কাটে। যাই হোক, ছোট ছোট উঠেছে, কয়েকটা জাস্ট বড় উঠেছে। তো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে বলো। টাটা।